আর দেরি নয়, আমি লোকমুখে শুনেছি ছয়ঘাটি সাগরে স্নান করলে নারীত্ব জীবন থেকে ধন্য হওয়া যায়। সখী আর দেরি নেই, চলো আমরা ছয়ঘাটি সাগরে স্নান করতে তবে চলো চলো চলো। হ্যাঁ চলো, এইভাবে কি করে যায় তাহলে? এতগুলো সখীরাই রয়েছে তোমরা, হ্যাঁ একটু আনন্দ করো, গান গাও তবে তো। ঠিক আছে, তুমি গান গাও, আমি না তাই। হ্যাঁ ঠিক আছে চলো। গোকুল চাপারে ডাক দিল সো, যেন হাওয়ায় ভেসে ভেসে ওই শিশির ভিজা শিউলি জলে, যেন ভোরের বাতাসে শিশির ভিজা শিশির ভিজা শিউলি ঝরে, ভোরের বাতাসে ছোঁয় ভোরের বাতাসে ছোঁয় ভোরের বাতাসে। সেই বেহুলা বালি ছয়ঘাটি সাগরে স্নান করার জন্য, তাই তার পিছনে পিছনে যাব আমি তাকে পরীক্ষা করব বলে। তাই আর দেরি নয়, এই মাত্র যাব সেই ছয়ঘাটি সাগরে। ওই আমি নাচিয়া নাচিয়া যাইব গো ছয়ঘাটি সাগরে, আমি নাচিয়া নাচিয়া যাইব গো ছয়ঘাটি সাগরে। Thank you.
এসেছি আশিকালের বাসিমুনি, পঞ্চম ঘাট পুজো করে ষষ্ঠম ঘাসে আমি বসে থাকবো, দেখি বেহুলা বালি কি করে স্নান করে। সখি চলো এই সারিতে, আরে ছয় ঘাটিতে চলে এসেছি। হ্যাঁ শোনো, কি এই জলে স্নান করব? হ্যাঁ অনেক দিনই দেখছি যে তুমি এক দুই দিন গুনবে গোনার ছন্দে স্নান করবো, তাই বুঝি? এক দুই দুই তিন গুনবে তারপর স্নান করবে। হ্যাঁ ঠিক আছে চলো, বলো এক দুই করিস না কেন? এই ঘাটটি দেখতে পাচ্ছিস না? আর ঘাট নেই, ঘাট ছেড়ে যাবে কি না বল? আমি যাবো না। যাবে না? না বুড়ির মতলব খারাপ আছে সখি। বুড়িমা বলছে যাবে না। তাই নাকি? হ্যাঁ সত্যি সখি, প্রথম বাধায় কি মনে হচ্ছে জানো? কি মনে হলো? কারে ঘরের কালিয়ার চা ঘাটে করিস বলে এক দুই তিন আত্মহংকারে দুর্গলি জল দিলি বঙ্গে, তোর স্বামীকে খাবে পদ্মার কোলে ভুজঙ্গে। তার মতো দুঃখী নারী সংসার আর কেউ নেই তো মা, বলো না আজকে তুমি অপরের মেয়ে না হয়ে যদি আমি তোমার নিজের মেয়ে হতো, এই অভিশাপ তুমি আমাকে করতে পারতে? কি বলতে চাইছিস তুই? আমার মেয়ে যদি হতো তোর মতো অহংকারী হতো না। না মা, আর নিজের আত্মহংকারে তোর গলালে চলে আমার অঙ্গে পড়েছে, তাই তো তোর অভিশাপ পেতেই হবে। মা অহংকার বলছো, অহংকার কি জিনিস আমার মনে কোনোদিন আমি রাখিনি। মা গো তুমি এক নারী হয়ে আরেক নারীর সিঁদুর সিঁদুর মুছে দিলে মা, পাশানে মাথা ঠুকলে তো পাশানে বলে যায়। ক্ষমা করো মা, একবার তুমি ক্ষমা করে ছেড়ে দে, ছেড়ে দে বলছি, আমার পাশানে ছেড়ে দে। বিধা ব্রাহ্মণী Thank you.
তবে শুনো বেহুলা, তুমি সত্যি পরীক্ষা দিয়েছো সত্য। আমি কি পেয়েছি জানো? কি পেয়েছি? আমি পেয়েছি মরা মাছ। এই মরা মাছকে তুমি যদি জীবিত করতে পারো,
তবেই বুঝব তুমি সত্যি। না মা, এ কখনো হয় না, এ আকাশ কুসুমকে কল্পনা করা যায় না। মৃত্যু মানুষের প্রাণ ফিরে পেয়েছে পৃথিবীর বুকে, আমি কোনোদিন কারোর কাছে সুবন করিনি মা। কেন তুমি না বললে? সত্যই যদি সত্যি হই মা, বাঁচাইব আমার পতি, তাহলে তুমি কেমন সত্যি? সতীর পরশে যদি মৃত্যু মা জীবিত না হয়, কেমন করে তোমার স্বামীকে বাঁচাবে? বেশ, এই যদি সত্য হয়, তুমি আমার হস্তে তুলে দাও মৃত্যু মাংসকে। এ নাও। ওগো মনুষ্যা মা, একদিন তুমি আমায় বলেছিলে, বেগুলা যখন বিপদে পড়বে আমায় স্মরণ করো। বিপদকালে সেই দিন আমি তোমাকে উদ্ধার করব। যদি সত্যি আমায় এতটুকু ভালোবেসে থাকো মা গো, আজকের দিনে অসতীর হাত থেকে এই বেহুলাকে রক্ষা করো মা। তোমার চরণে আমি স্বর্ণপূর্ণা হলাম দেবী, তোমার নাম নিয়ে এই মৃত্যু বৎসের আমি প্রাণ ফিরাতে চললাম। জয় মা মনসা, জয় মা বিশ্বহরী, জয় মা পদ্মাবতী। চলে গেল, চলে গেল। সত্যি বেহুলা, তুমি সত্যই সতীর পরিচয় দিয়েছ, তোমার স্বামীকে জীবিত করতে পারবে সত্য। কিন্তু মনে রেখো, আমি যে তোমায় অভিশাপ করেছি, এই অভিশাপ তোমার খণ্ডাবার নয়, অভিশাপ ফলবে সত্য। বিয়ের বাসরে কাল ভুজঙ্গে তোমার স্বামীকে দংশন করবে সত্য। কিন্তু তোমার স্বামীকে তুমি হারাবে না। তুমি ছয় মাস ছয় দিন জলে ভেসে যে ওই কনক দেবপুরে পাবে, তবেই পাবে তোমার স্বামীর প্রাণ। ওই দেখো আমার মতো কত বুড়ি আসছে তোমায় পরীক্ষা করার জন্য। দেখো দেখো, আমি তো দেখতে পাচ্ছি। সখী দেখো, বিদ্যা ব্রাহ্মণী ফাঁকি দিয়ে চলে গেছে। আমি বুঝতে পেরেছিলাম, যখন আমি অভিশাপ করে সে মানব নয় হয়তো দেবী, সে আমি অভিশাপ করে দিয়ে গেল দেবী। তাই আমি কি বলি জানো সখী? কি? তোমরাই ফিরে যাও গো আমারে, যাওয়া হলো না সবার স্বামী পাঁচে সখী গো, বছর ছয় মাস গো সখী, বছর ছয় তাই তো আর ঘরে ফিরতে চাই না সখী, এই পৃথিবীর বুকে বেঁচে থাকবো আমি সত্য। আজ হইতে জানবো আমি আমার স্বামী বাসর ঘরে মারা যাবে। তুমি বলতে পারো কত ভাগ্যবতী নারী আমি, বিবাহের আগে আমি জানতে পারলাম যে আমার বিবাহ হলেই স্বামী মরে যাবে। আমার মতো হতভাগী নারী এই পৃথিবীতে বুঝি আর কোথাও নেই সখী। আমার মতো নারী যেন পৃথিবীতে কেউ আর জন্ম না হয়। স্বামী মরবে বিবাহের আগে আমি জানতে পারলাম, আজ হইতে জানবো বেঁচে থাকার মরে যাওয়া আমার দুই সমান হয়ে গেছে। তাই পবিত্র জলে আমার পাপিষ্ঠ প্রাণকে আমি বিসর্জন করবো। না, তুই যদি গঙ্গা জলে বিসর্জন করিস, তোর মাকে আমি কিভাবে বোঝাবো বল? বেশ, আমায় কথা দাও যে অভিশাপ পেয়েছি চাহিঘাটি সাগরে, কোনোদিন আমার মা কেউ যেন জানতে না পারে। আমি কথা দিলাম সত্যি, এই অভিশাপের কথা কখনো কোনোদিন কেউ জানবে। চলো, তোমরা আমার মায়ের কাছে নিয়েছো।